আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পরে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ইউটিউব চ্যানেলে। দু একদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে নিঝুম দ্বীপ, এবং সেটা ডিরেকশন অ্যান্ড ডিওপি ছিলেন হচ্ছে জাবেদ হোসেন। ও অ্যাকচুয়ালি আমার একটা ছোটো ভাই এবং ও দারুণ কাজ করে। অ্যাজ এ স্টুডেন্ট ও আসলে একটু সময় পায় এগুলো করার, এবং ওর নিজের ক্যামেরা আছে, সেই ক্যামেরা দিয়ে সে শ্যুট করে নিজেই এই জিনিসটা মেকিং করেছে। কিন্তু ও যখন এটা মেকিং করে একটা জিনিস আমি মিসিং পাই, এবং আমি চিন্তা করি ঠিক আছে আমি এটাকে আমার মতো করে একটু সাজাবো, রাইট? লাইক হচ্ছে সবচেয়ে বড় যে জিনিসটা আমি চেঞ্জ করেছি এটার ভিতরে, সেটা হচ্ছে ফলি সাউন্ড। এবং ফলি সাউন্ডটা আসলে কি, এইটা একজন ফিল্ম মেকার হিসেবে জানা উচিত, এবং একজন এডিটর হিসেবেও জানা উচিত। এবং ফলি সাউন্ডটা আসলে পুরো জিনিসটাকে খুব দারুণভাবে প্রেজেন্ট করতে পারে আপনার সামনে। ফিল্মের ভিতরে এটা খুব কমন যে একটা নয়েজটা যেন খুব ক্লিয়ার, রাস্তার সাউন্ডটা যেন খুব ক্লিয়ার, অ্যাম্বিয়েন্স মানে আপনার পুরো এনভায়রনমেন্টটাকে দারুণ করে ফেলতে পারে। যেমন আমি এটাতে অনেকগুলো সাউন্ড ইউজ করেছি, আপনি আমার টাইমলাইনে দেখবেন যে অনেকগুলো লেয়ার আছে, এবং প্রত্যেকটা লেয়ারে এক একটা সাউন্ড। লাইক হচ্ছে শুরুতে আমি একটা পাখির সাউন্ড দিয়েছি, যেটাতে সে হচ্ছে একটা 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 সূর্যের একটা দারুণ গাছের পেছনে সূর্য দেখা যাচ্ছে, দারুণ একটা শট নিয়েছে তার ক্যামেরা দিয়ে, এবং আমি ফিল করেছি এটা একটা মর্নিং ফিল। এবং এখানে একটা যদি একটা অ্যাম্বিয়েন্স থাকে লাইক পাখি ডাকছে, দারুণ হবে। তারপরে হচ্ছে আমরা দেখলাম একটা গাড়ি রাস্তায় যাচ্ছে, এবং গাড়ির একটা অ্যাম্বিয়েন্স দিয়ে দিলাম, জায়গাটা একটু প্রাণবন্ত হয়ে গেল। দেন আমরা দেখলাম কিছু কাক ওখানে ঘুরছে, সেখানে একটু কাকের একটা অ্যাম্বিয়েন্স দিয়ে দিলাম, সেটাও খুব দারুণ লাগছে। এবং অ্যাম্বিয়েন্সটা জায়গা মতো বসছে যখন কাকটা উড়াল দেয়। এবং আসলে কি অ্যাম্বিয়েন্সটা বসানোর ক্ষেত্রে অ্যাজ এ এডিটর আপনার আসলে একটু বেশি চালাক হতে হবে। আপনার জানতে হবে যে আসলে কোন জায়গায় কোন অ্যাম্বিয়েন্সটা প্রপারলি বসবে। তারপরে আমরা কি দেখি যে হচ্ছে তারা ট্রলারে উঠে, এবং ট্রলারের একটা সাউন্ড আছে যেটা কিনা আর একটু বেশি জিনিসটা মজা করে দেয়। এবং যে পানির যে দুলছে, পানির যে ঢেউটা হচ্ছে, সেটারও একটা আলাদা লেয়ার হয়। এরপর আপনারা দেখবেন যে একটা বাইক ওখান দিয়ে পাস হয়, এবং সে দারুণ একটা শট নিয়েছে, এবং এটা আসলে খুবই ভালো লাগছে আমার। এই শটটা সবচেয়ে বেশি ভালো লাগছে। অনেক দূর দূরান্ত দেখা যাচ্ছে, একটা বাইক যাচ্ছে, এবং তার শট কম্পোজিশন সব কিছু মিলিয়ে খুবই দুর্দান্ত লাগে। এবং ওখানে আমি একটা বাইক সাউন্ড দিয়ে দিই, জিনিসটা আরও একটু বেশি প্রাণবন্ত হয়। তো অ্যাম্বিয়েন্স এমন একটা জিনিস আসলে আপনার এনভায়রনমেন্টটা খুবই দারুণ করে ফেলতে পারে। এবং প্রত্যেকটা জিনিসই আপনি যদি ইউটিউবে সার্চ দেন, আমি বিশ্বাস করি মিনিমাম 70% অ্যাম্বিয়েন্স আপনি ফ্রিতে পাবেন। কিছু পার্সেন্ট অ্যাম্বিয়েন্স আছে যেগুলো হচ্ছে আপনার ডাউনলোড করে নিতে হবে বিভিন্ন ওয়েবসাইট থেকে। আমি যেই এক্সাম্পলগুলো দিলাম, বা আমি যে কাজটার থ্রুতে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে অ্যাম্বিয়েন্স সাউন্ডটা আসলে আপনি কীভাবে ব্যবহার করবেন। সো আশা করি আপনারাও নিজেরা ট্রাই করবেন, আপনারা যেটাই বানানোর চেষ্টা করবেন, এটা অ্যাম্বিয়েন্স সাউন্ডটা অ্যাড করলে জিনিসটা আরও বেশি প্রাণবন্ত হতে পারে। কেমন? তবে এতে যেটা হয়, পোস্টের টাইমটা একটু বেশি লেগে যায়, মানে এডিটিংয়ের টাইমটা একটু দীর্ঘ হয়। তো দীর্ঘ হোক, ভালো কাজ করার জন্য একটু দীর্ঘ কাজ তো করাই যেতে পারে, তাই না? তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।